শৌভনিকের কথার সূত্র ধরে বলি, স্বপ্ন মানে স্বপ্ন হয়ে ওঠার একটি গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া হল পূরণ না হওয়া। এই অপূর্ণ স্বপ্নই হল বিরহ। বিরহের কথা কিছু বলবি শোভন? আসলে এটা এমন একটা টপিক যে বিরহে দুঃখ পায়নি এরকম মানুষ খুঁজে পাওয়াই মুশকিল। কতবার পেয়েছি এটা অবশ্য বলা মুশকিল। যাই হোক, অন্তত এক আধবার যে পেয়েছেন তারা সবাই, এটা বলাই যায়। আসলে বিরহের কথা বললে না, খুব বৃষ্টির দিনে সকালবেলার কথা মনে হয়। বৃষ্টির শব্দে যেদিন ঘুম ভাঙে, জানালা খুললেই ঝমঝম করে বৃষ্টি, সাদা হয়ে যায় চারিদিক। হয়তো বিশেষ করে দুঃখ পাবার মতো কিছু ঘটেনি বা তখন সেই মুহূর্তে ঘটে না, তবুও কেন জানি না মনে হয় কে যেন নাই। সেই কি যেন নেই, কারণ না থাকাটা, সেটা মাঝে মাঝে এই বিভিন্ন অনুষঙ্গে ফিরে ফিরে আসে। আমার কাছে সেটাই বিরহ। এক আকাশ ছেঁড়া ছেঁড়া মেঘ, এক বুক টুকরো টুকরো স্মৃতি, ভাঙা দর্পণে তোমার সুন্দর মুখের সহস্র প্রতিচ্ছবি, পশ্চিমের পুকুরের শান্ত কালো জলে তোমার অটুট প্রতিকৃতি, শালবনের শেষে বাঁশের শাখোয় এখনো তোমার নিশ্চিত পথচিহ্ন, বিকেলের ম্লান আলোয় তোমার অম্লান উপস্থিতি, অসীম শূন্যতা থেকে উঠে আসা বিষাদ মাখা মধ্যরাতের হাওয়ায় বিচলিত হয়। আর তুমি আধপোড়া সিগারেট এবং অসমাপ্ত কবিতার অঙ্গীকার। সারাটি দিনের কাজে কি জানি কি ভেবে আমি কেমন ছিলেন ভুলে এই বেদনাকে, কে যে বলে দেবে এই আমাকে, কে যে বলে দেবে এই আমাকে। মেঘের খেলা আকাশ পারে, বড় একা লাগে এই আধারে, বড় একা লাগে এই আধারে। মেঘের খেলা আকাশ পারে। এই তো ভালো ভাবি একা ভুলে থাকা, এই তো ভালো ভাবি একা ভুলে থাকা, থাক না পড়ে পিছে এই পিছু ডাকা, চেনা চেনাতে যাক না মিশে, চেনা চেনাতে যাক না মিশে।
মেঘেরও খেলা আকাশ পারে বড় একা লাগে এই আধারে বড় একা লাগে এই আধারে মেঘেরও খেলা আকাশ পারে